আসসালামু আলাইকুম বন্ধুরা, শৌখিন জনগণ চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে বাজিগার পাখির এগ ফুড বা সফট ফুড বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো তার আগে বলতে চাই, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও যেন খুব সহজে দেখতে পান। তো বন্ধুরা, এগ ফুড বা সফট ফুড বানানো খুবই সহজ। আপনার ঘরে যে কোনো ডাল যদি থাকে সেটা দিয়ে আপনি এগ ফুড বা সফট ফুড বানাতে পারবেন। আমি আগের দিন ভিজিয়ে রাখা সিমের বিচি এবং মুসুরির ডাল এবং অ্যাঙ্কার ডাল নিয়েছি, দুইটা সবজি নিয়েছি এখানে, গাজর এবং বরবটি। আপনারা চাইলে ডালও চেঞ্জ করে নিতে পারেন কাস্টমাইজ করে, এবং সবজিটাও চেঞ্জ করে নিতে পারেন। যে কোনো সবজি এবং যে কোনো ডাল দিয়ে আপনারা বানাতে পারবেন। আমি যেটা দিয়ে বানিয়েছি সেটা দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই। তো আসলে পাখির জন্য পুষ্টিকর কিনা সেটার দিকে খেয়াল রাখতে হবে, যে যেই ভেজিটেবলটা দিচ্ছি সেটা পাখির জন্য কতটুকু পুষ্টিকর। আপনারা সিদ্ধ করে নেবেন ভালো করে ডালগুলো এবং সবজিগুলো। ডিমটা অবশ্যই হাফ বয়েল রাখা যাবে না কোনোভাবেই, ডিমটাকে ফুল বয়েল করতে হবে। এবং আপনারা যদি সবজি চেঞ্জ করে দিতে চান, যেমন ব্রোকলি, ফুলকপি, সিম বা বাঁধাকপি বা অন্য যে কোনো সবজি দিতে চাইলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডাল 2-3 রকমের যদি দিতে চান, অন্য ডাল, অ্যাঙ্কার ডাল, মুগ ডাল বা ছোলা ডাল, অথবা আপনার চটপটির যে ডালগুলো সেগুলো দিতে পারেন। তো কুসুমটা হাত দিয়ে ভেঙে দিলেই হবে। আর ডিমের যে সাদা অংশ আছে সেটাকে হচ্ছে যে একটু কুচি কুচি করে কেটে দিবেন। সেটা আপনাদের ঘরে যদি চটপটির ডিম কুচানোর যে গ্রিডার মেশিনটা সেটা থাকে, সেটা দিয়ে আসলে আপনারা কুচি করে দিবেন। তো হাত দিয়ে আপনারা বেশি মাখাবেন না, ভর্তা ভর্তা বানানোর কোনো প্রয়োজন নেই। একটু আস্তে আস্তে থাকবে, ডালগুলো হালকা চেপে ভেঙে দিবেন, কিন্তু একবারে পানি দিয়ে কষলানোর মতো যে একদম ভর্তা হয়ে যায় সেরকম যেন না হয়, তাহলে কিন্তু পাখিরা খাবে না। তো একটু শুকনা শুকনাই থাকবে। বন্ধুরা, আপনার বাজিগার পাখি যদি সফট ফুড খাওয়ানোর অভ্যাস না থাকে, তাহলে তাদেরকে অভ্যাস করাবেন কিভাবে? তো আপনারা খাবারের বাটিটা, অর্থাৎ ওদের যে চীনা কাউনের যে বাটিটা, যে সিড মিক্স খাওয়ান, সেই বাটিটা আগে থেকে বের করে ফেলবেন, 1 ঘন্টা আগে মিনিমাম বের করে ফেলবেন। তারপরে আপনারা অল্প পরিমাণে সফট ফুড দিবেন প্রত্যেকটা খাঁচার মধ্যে। তো দেখবেন ওরা সফট ফুডটা খায় কিনা। যে জায়গাটায় আপনারা পাখির খাবারের বাটি রাখবেন সেই জায়গাটায় সফট ফুডের বাটিটা দিবেন, আস্তে আস্তে খাওয়া শিখবে। 1 ঘন্টা পরে আপনারা যে খাবারের যে বাটিটা, ওদের চীনা কাউনের যে সিড মিক্সের বাটিটা, সেটা আবার তুলে দিবেন। তো আপনারা সফট ফুডটা বিকেল পর্যন্ত রাখবেন, বিকেলের পরে আবার বের করে ফেলবেন। তো এইভাবে করে আপনাদের বাজিগার পাখির ডিম ফুটার পর প্রতি 2 দিন পর পর আপনারা এই সফট ফুডটা দেওয়ার চেষ্টা করবেন। বাজিগার পাখির ডিম থেকে বাচ্চা ফোটার 1 মাস বয়স পর্যন্ত, অর্থাৎ 25 দিন থেকে 1 মাস বয়স পর্যন্ত বেবিদেরকে এই সফট ফুডটা আপনারা চালিয়ে যাবেন। আশা করছি আপনাদের বেবিগুলো দ্রুত বড় হবে এবং বেবির সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হবে ইনশাল্লাহ। আর বাচ্চাগুলো অনেক সুস্থ সবল হবে। তো বন্ধুরা, যদি নতুন কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই অনুযায়ী ভিডিও বানাবো। এবং আমার চ্যানেলটা যদি এখন আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং সাথে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, যেন পরবর্তী নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।